নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার টাচ অ্যান্ড পাস জিকে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কেন সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহাদেশগুলিকে ঘিরে থাকা মহাসাগর এবং সমুদ্রগুলি বেশ কিছু বিস্ময় প্রদান করে, যার অনেকগুলি এখনও মানুষের দ্বারা আবিষ্কৃত হয়নি। এই মহাসাগরটি মালভূমি, উপত্যকা, সমভূমি, পর্বত এবং পরীক্ষা এবং 70% পৃষ্ঠ জলে ঢাকা। এই মহাসাগরগুলিও গভীরতম পরিমাণ রয়েছে এবং সমুদ্রের গভীর এলাকা রয়েছে। আজকের এই ভিডিওতে তাদের গভীর পরিমাণ, গভীরতা এবং অবস্থান সহ 10টি গভীরতম মহাসাগরের একটি তালিকা তৈরি করেছি। বিশ্বের 10 নম্বরে যে গভীর মহাসাগরটি আছে সেটি হলো গালফ অফ মেক্সিকো। মেক্সিকো উপসাগর ফ্লোরিডা উপদ্বীপের মধ্যে অবস্থিত। 3786 মিটার গড় গভীরতার সাথে পৃথিবীর গভীরতম সমুদ্র তালিকায় রয়েছে। বিশ্বের বৃহত্তম উপসাগর হলো মেক্সিকো উপসাগর এবং গ্রহের 10ম বৃহত্তম জলাশয়। প্রায় 300 মিলিয়ন বছর আগে এটি গঠিত হয়েছিল এবং 6 লাখ বর্গ মাইল জুড়ে আছে। উপসাগরের কালো প্রবাল পৃথিবীর প্রাচীনতম জীবন্ত প্রাণীদের মধ্যে একটি। উপসাগরীয় জলে ডলফিন, সামুদ্রিক কচ্ছপ, তিমি এবং এক ধরনের গভীর জলের বিশেষ প্রাণী মানাটি সহ কমপক্ষে 49টি বিভিন্ন জাতের হাঙ্গর আবাসস্থল। কিন্তু একটি অদ্ভুত তথ্য হলো যে সমস্ত কালো প্রবাল কালো হয় না। তেল এবং প্রাকৃতিক গ্যাস উপসাগরীয় অঞ্চলে পাওয়া সমৃদ্ধ সম্পদ। 2014 সালে মেক্সিকো উপসাগরে নিউ অরলিয়েন্স উপকূলে একটি আন্ডার ওয়াটার ব্রিন পুল অবস্থিত হয়েছিল, যাকে হতাশার গরম টব বলা হয়। এর জল সমুদ্রের জলের চেয়ে 4 গুণ নুনে ভরা এবং উষ্ণ। এই এলাকায় বিচরণকারী সামুদ্রিক প্রাণীরা বাঁচে না। সিক্সবি দ্বীপ হল গভীরতম অংশ এবং এর গভীরতা 14,383 ফুটের মধ্যে হবে বলে আশা করা হয়েছে। 9 নম্বরে আছে দ্য মেডিটেরিয়ান সি, বাংলায় ভূমধ্য সাগর। দক্ষিণ ইউরোপ এবং উত্তর আফ্রিকার মধ্যে অবস্থিত। সাধারণত আটলান্টিক মহাসাগরের একটি অংশ হিসাবে বিবেচিত হয়, কিন্তু আসলে এটি একটি বিচ্ছিন্ন জলাশয়। এটি ল্যাটিন শব্দ মেডিটেরিয়ানস থেকে প্রাপ্ত হয়েছে, যার অর্থ ভূমির মাঝখানে। এটি জিব্রাল্টার প্রণালী নামে প্রায় 9,65,000 বর্গ মাইল শামিল করে। ভূমধ্যসাগর প্রাচীনকালে একটি গুরুত্বপূর্ণ পরিবহন উপায় ছিল। এটি এখনও একটি গুরুত্বপূর্ণ পরিবহন রুট। এটি অভিবাসীদের জন্য একটি প্রাথমিক রুট হয়ে উঠেছে। 2015 সালে ধারণা করা হয়েছিল যে 1 মিলিয়নেরও বেশি অভিবাসী ইউরোপে অভিবাসনের জন্য এই পথটি ব্যবহার করেছিল। আটলান্টিক মহাসাগরের সংকীর্ণ সংযোগের কারণে ভূমধ্যসাগরে জোয়ার ভাটা সীমিত। বাষ্পীভবন এবং সংকীর্ণ সংযোগের কারণে এর জল আটলান্টিক মহাসাগরের চেয়ে কিছুটা নোনতা। অতিরিক্ত মাছ ধরার কারণে ইউরোপিয়ান এনভায়রনমেন্ট এজেন্সি দাবি করেছে যে ভূমধ্যসাগরে মাছের স্টকের 65 নিরাপদ জৈবিক স্তরের অধীনে রয়েছে। ভূমধ্যসাগর পৃথিবীর গভীরতম সমুদ্রের তালিকায় নেতৃত্ব দেয়, যার সর্বোচ্চ গভীরতা হল 17,280 ফুট। 8 নম্বরে আসে বেরিং সি, উত্তর প্রশান্ত মহাসাগরের একটি অংশ। এটির পূর্বে এবং উত্তর পূর্বের কাছে আছে আলাস্কা। 1728 সালে বেরিং সাগরে নামকরণ করা হয়েছিল জল অনুসন্ধানকারী প্রথম ইউরোপীয় ড্যানিশ নাবিক ভিটাস বেরিং নামে। বেরিং সাগর ডোনাট হোল হিসাবে স্বীকৃত কারণ এটি একটি আন্তর্জাতিক জলসীমা বলে মনে করা হয়। এটি 7,70,000 বর্গ মাইল এলাকা জুড়ে আছে। একসময় এই সাগর এতটাই গভীরতম ছিল যে মানুষ এশিয়া থেকে উত্তর আমেরিকায় ভ্রমণ করতে পারত। এটি শেষ বরফ যুগে ঘটেছে বলে মনে করা হয়। এই সময় প্রাণীরা উভয় দিকে এক মহাদেশে থেকে অন্য মহাদেশে স্থানান্তর করে। বিশ্বের বৃহত্তম গিরিখাত জেমচুক ক্যানিয়নও এখানে পাওয়া যায়। উত্তর প্রশান্ত মহাসাগরীয় ডান তিমি, বিরলতম তিমি। এছাড়াও এখানে স্পাম তিমি, বেলুগা তিমি, নীল তিমি, ফিন তিমি, সেই তিমি, ধূসর তিমি, হামব্যাক তিমি এবং বোহের তিমি রয়েছে।
বেরিং সাগরে 419টিরও বেশি স্বতন্ত্র মাছের প্রজাতির বসবাস আছে বলে রেকর্ড করা হয়েছে। বেরিং সাগর পৃথিবীর গভীরতম সমুদ্রের তালিকায় শীর্ষে রয়েছে, যার সর্বোচ্চ গভীরতা হল 13,442 ফুট। 7 নম্বরে আছে সাউথ চায়না সি। দক্ষিণ চীন সাগরকে একসময় চম্পা রাজ্যের পর চ্যাম্প বা চম্পা সাগর হিসাবে চিহ্নিত করা হয়েছিল। এটি 14 লাখ বর্গমাইল এলাকা জুড়ে আছে। মনে করা হয় যে এই সমুদ্রটি প্রায় 45 মিলিয়ন বছর আগে গঠিত হয়েছিল, যার ফলে বিশাল এলাকাকে বিপজ্জনক স্থল হিসাবে উল্লেখ করা হয়েছিল। দক্ষিণ চীন সাগরের সমুদ্রপৃষ্ঠের নিচে বড় গ্যাস ও তেলের মজুদ রয়েছে বলে মনে করা হয়। বিশ্বের প্রবাল প্রাচীনের প্রায় 30% দক্ষিণ চীন সাগরে পাওয়া যায়। দক্ষিণ চীন সাগরে মৎস্য চাষ একটি বড় শিল্প। ধারণা করা হয় যে বিশ্বের সামুদ্রিক মাছের প্রায় 10% দক্ষিণ চীন সাগর থেকে আসে। এই সাগরের স্প্র্যাটলি দ্বীপপুঞ্জে মাছ ধরার জন্য জেলেদের ডাইনামাইট ও বিষ ব্যবহার করে বাসনতন্ত্রে ব্যাপক ক্ষতির খবর পাওয়া গেছে। প্রায় 37% রিফ মাছ এবং 76% প্রবাল প্রজাতি দক্ষিণ চীন সাগরে দেখা যায়, যা এর সংরক্ষণকে অনন্য করে তোলে। দক্ষিণ চীন সাগর পৃথিবীর গভীরতম মহাসাগরের তালিকায় শীর্ষে রয়েছে, যার সর্বোচ্চ গভীরতা হল 14,457 ফুট। 6 নম্বরে আছে আর্কটিক ওশেন। আর্কটিক মহাসাগর প্রায় উত্তর মেরুতে কেন্দ্রীভূত। মহাসাগরটি উত্তর আমেরিকা, ইউরেশিয়া এবং গ্রিনল্যান্ডের ল্যান্ডমাস দ্বারা প্রায় সম্পূর্ণরূপে বৈশিষ্ট্য। এটি একটি অগভীর এবং ক্ষুদ্রতম মহাসাগর, যা ভূপৃষ্ঠের মাত্র 3% বা তার কম জুড়ে আছে। শীতকালে আর্কটিক মহাসাগর বেশিরভাগই বরফ দ্বারা ঢাকা থাকে। 1896 সালে ফ্রেডজফ নানসেন ছিলেন প্রথম ব্যক্তি যিনি নৌকায় করে সাগর পাড়ি দিয়েছিলেন। আর্কটিক মহাসাগরের আয়তন রাশিয়ার সমান, যা 54,27,000 বর্গমাইল এলাকা জুড়ে আছে। 3 ধরনের বরফ রয়েছে যা সমুদ্রকে ঢেকে রাখে: মেরু বরফ, দ্রুত বরফ এবং প্যাক বরফ। আর্কটিক মহাসাগর পৃথিবীর গভীরতম মহাসাগরের তালিকায় শীর্ষে রয়েছে, যার সর্বোচ্চ গভীরতা হল 18,210 ফুট। 5 নম্বরে আছে ক্যারিবিয়ান সি। পশ্চিম গোলার্ধের নিরক্ষীয় অঞ্চলে আটলান্টিক মহাসাগরের একটি আমেরিকান ভূমধ্যসাগর হল ক্যারিবিয়ান সাগর। ক্যারিবিয়ান সাগরের সমগ্র অঞ্চল, ওয়েস্ট ইন্ডিজ বেশ কয়েকটি দ্বীপ এবং নিকটবর্তী উপকূল ক্যারিবিয়ান হিসাবে স্বীকৃত। এর উপকূল রেখায় বিভিন্ন উপসাগর রয়েছে, যার মধ্যে রয়েছে গোনোভে উপসাগর, ভেনেজুয়েলার উপসাগর, দারিয়ান উপসাগর, প্যারিয়া উপসাগর এবং হন্ডুরাস উপসাগর। ক্যারিবিয়ান সাগর পৃথিবীর গভীরতম উপসাগর তালিকায় শীর্ষে রয়েছে, যার সর্বোচ্চ গভীরতা 25,217 ফুট। 4 নম্বরে আছে সাউদার্ন ওশেন। এই মহাসাগরের নাম অ্যান্টার্কটিক বা অস্ট্রাল মহাসাগর। এটি আর্কটিক মহাসাগরের চেয়ে বড় এবং ভারত ও প্রশান্ত মহাসাগরের চেয়ে ছোট। ওয়েডেল সাগর এবং সমুব সাগর দক্ষিণ সাগরে পাওয়া দুটি বৃহত্তম সমুদ্র। এতে তেল, গ্যাস, লোহা ইত্যাদির মতো প্রাকৃতিক সম্পদ রয়েছে। দক্ষিণ মহাসাগর পৃথিবীর গভীরতম সমুদ্রের তালিকায় শীর্ষে রয়েছে, যার সর্বোচ্চ গভীরতা 23,740 ফুট। 3 নম্বরে আছে ইন্ডিয়ান ওশেন। বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাসাগর হল ভারত মহাসাগর। এটি পশ্চিমে আফ্রিকা, উত্তরে এশিয়া, পূর্বে অস্ট্রেলিয়া এবং দক্ষিণে মহাসাগর বা দক্ষিণে অ্যান্টার্কটিকা দ্বারা বেষ্টিত। আরব সাগর, লক্ষাদ্বীপ সাগর, সোমালি সাগর, বঙ্গোপসাগর এবং আন্দামান সাগর সহ এর প্রান্তিক সাগর রয়েছে। ভারত মহাসাগর 23,812 ফুট গভীরতার সাথে পৃথিবীর গভীরতম মহাসাগরের তালিকায় শীর্ষে রয়েছে। 2 নম্বরে আছে আটলান্টিক ওশেন। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর। এটি বিশ্বের ইউরোপীয় ধারণায় নতুন বিশ্ব থেকে পুরাতন বিশ্বকে আলাদা করতে পরিচিত। এই মহাসাগরটি যেই অঞ্চলগুলিতে বিভক্ত: উত্তর আটলান্টিক মহাসাগর এবং দক্ষিণ আটলান্টিক মহাসাগর।
আটলান্টিক মহাসাগরে প্রাপ্ত বৃহত্তম সাগরের সংখ্যা রয়েছে সার্গাসো সাগর, ক্যারিবিয়ান সাগর, ভূমধ্য সাগর আরও ইত্যাদি। আটলান্টিক মহাসাগর পৃথিবীর গভীরতম মহাসাগরের তালিকায় শীর্ষে রয়েছে, যার সর্বোচ্চ গভীরতা 27,480 ফুট। 1 নম্বরে আছে প্যাসিফিক ওশেন। পৃথিবীর গভীরতম এবং বৃহত্তম মহাসাগরীয় বিভাগ হল প্রশান্ত মহাসাগর। এটি উত্তরে আর্কটিক মহাসাগর থেকে দক্ষিণে আন্টার্কটিক পর্যন্ত বিস্তৃত এবং পশ্চিমে এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশ এবং পূর্বে আমেরিকার মধ্যে অবস্থিত। প্রশান্ত মহাসাগর পৃথিবীর গভীরতম মহাসাগরের তালিকায় শীর্ষে রয়েছে, যার সর্বোচ্চ গভীরতা 35,797 ফুট। মহাবিশ্বের গভীরতম পরিমাণ মারিয়ানা ট্রেঞ্চের চ্যালেঞ্জের দ্বীপ, যা পশ্চিম উত্তর প্রশান্ত মহাসাগরে অবস্থিত। পৃথিবীর দ্বিতীয় এবং তৃতীয় গভীরতম বিন্দু হল টোঙ্গা স্ট্রেঞ্জের দিগন্ত দ্বীপ এবং মারিয়ানা স্ট্রেঞ্জে সিরেনা দ্বীপ। এর পশ্চিম অংশ অনেক প্রান্তিক সমুদ্র রয়েছে, যেমন দক্ষিণ চীন সাগর, পূর্বে চীন সাগর, জাপান সাগর, ওখোটস্ক সাগর, ফিলিপাইন সাগর, প্রবাল সাগর এবং তাসমান সাগর। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের জন্য এটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন।